1.5 ঘন্টা এই ট্রলার জার্নি করার পরে অবশেষে আমরা বাইক নিয়ে নামলাম এবং এই যে এই রোডটা হচ্ছে মিঠামইন অষ্টগ্রামের রোড। আমরা চলে আসছি সেই সুন্দর একটা জায়গায়। সো আমরা এই যে এই রোডটা দেখতে আসছি, যে রোডে বাইক চালাইতে আসছি, যেটা আসলে একমাত্র টার্গেট ছিল আজকের। সো উই হ্যাভ অ্যারাইভড। জাস্ট লুক এট দ্য স্কাই, মানে আকাশটা দেখেন। এখানে থামতেই হবে এখন। একটু থামি, থেমে কয়েকটা ছবি টবি তুলবো। এরপর আমরা ইনশাল্লাহ অষ্টগ্রামের দিকে যাব। জাস্ট লুক এট দ্য ভিউ, মানে আকাশটা যে কি সুন্দর। আমরা একটা মানে আমরা আমরা আসলেই লাকি যে আমরা যেই সময়টাতে আজকে আসছি, আকাশটা এত সুন্দর যে বৃষ্টি নাই, রোদও নাই, একটু হালকা একটা রোদের ছোঁয়া এই যে রিফাত যাচ্ছে, আর চারপাশে হচ্ছে পানি। মানে এই জায়গার সৌন্দর্যটা হচ্ছে এক এক সময় এক এক রকম। মানে বর্ষার মধ্যে আসলে আশেপাশে নদী, সরি, পানি পাওয়া যাবে। আর যদি ধরেন শুকনো মৌসুমে আসি, এই চারপাশে আসলে পানি নাই। হ্যাঁ, সো এই যে রোডটা সোজা, এখন বাজে অলমোস্ট 4:45। তো আমরা অনেকখানি রাস্তা অতিক্রম করে আসছি, অনেক বাইক চালাইতে হয়েছে। শরীরটার মধ্যে আসলে যেই ধরনের ক্লান্তি ছিল, এই রাস্তা দেখার পরে আসলে আর ক্লান্তি নাই। এখন অসাধারণ লাগতেছে। মন থেকে আসলে, মানে মনের ভিতরে যে ইচ্ছাটা ছিল যে এই জায়গায় আসবো, বাইক চালাবো, সেই ইচ্ছাটা আজকে পূরণ হয়েছে। দিস ইজ অসম। মানে রোডটা একদম সোজা, আর আকাশটার দিকে তাকাইলে মনে হচ্ছে যে না, আমি উঠতেছি, জাস্ট উঠতেছি। তো জাস্ট ইমাজিন যে আপনি এই রোডটাতে বাইক চালাচ্ছেন। আই এম রিয়েলি থ্যাঙ্কফুল টু অলমাইটি, রিয়েলি থ্যাঙ্কফুল।
সো ব্রো, থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ ভেরি মাচ, গুড বাই।